গুপ্তধন ভার্সেস গুপ্তধন। এই তুমি বড়টা নিচ্ছ কেন, ছোটটা নাও। আমার ভাগ্যে তো সবসময় ছোট বক্সে থাকে, খুলে দেখি তো এর মাঝে কি আছে। ওয়াও, স্বর্ণের চকলেট। খেয়ে দেখি তো কেমন লাগে। সেই মজা। তোমরা সবাই লাইক করো। এবার আমার পালা। আমি মনে হয় বড় গুপ্তধনের মধ্যে ভালো কিছু পাবো, কিন্তু তার আগে গাইস, তোমার কাছে সামান্য কিছু টাকা নাকি মাকে বেশি প্রয়োজন? আমার মতো যদি মাকে বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লাভ ইউ মা লিখে যাবে। আমিও দেখতে চাই তোমরা মাকে নাকি টাকাকে বেশি ভালোবাসো। আরে এইটা কি, তোমরা সবাই সাবস্ক্রাইব করো।